বান্দরবানের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক রাজার মাঠ জেলার ক্রীড়া ও সংস্কৃতির প্রধান কেন্দ্র আজ হারাতে বসেছে তার সেই গৌরবময় পরিচয়। এই মাঠেই অনুষ্ঠিত হয় জেলার বড় বড় অনুষ্ঠান এবং বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা। আশপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের খেলাধুলার প্রধান ভরসা এই মাঠ। কিন্তু অবৈধ দখল অব্যবস্থাপনার কারণে আজ মাঠটি তার অস্তিত্ব হারানোর পথে। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী 2003 সালে রাজার মাঠের আয়তন ছিল প্রায় ৬,২৫০ বর্গমিটার। 2026 সালে এসে তা কমে দাঁড়িয়েছে ৪,৬৪১ বর্গমিটারে, অর্থাৎ প্রায় ১৫০০ বর্গমিটার জায়গা উধাও, যা নিঃসন্দেহে উদ্বেগজনক। স্থানীয়দের অভিযোগ, শহরের প্রধান সড়ক সম্প্রসারণের পর মাঠের অবশিষ্ট অংশে বাড়ছে দখলদারিত্ব। ফুড কোর্ট ও অস্থায়ী দোকানপাট ধীরে ধীরে গ্রাস করছে খোলা জায়গা। পর্যাপ্ত সীমানা প্রাচীর না থাকায় মাঠের ভেতরে গাড়ি পার্কিং এখন নিয়মিত দৃশ্য। একসময় যেখানে তরুণদের প্রাণ চাঞ্চল্যে মুখর থাকত মাঠটি, আজ সেখানে দেখা যায় গবাদি পশুর বিচরণ, সিএনজি স্টেশন এবং খাবারের দোকানের ভিড়। যত্রতত্র মার্কেটের দোকান, মার্কেট, তারপর স্টেশন, গাড়ি স্টেশন এবং এই যে আপনার ফুচকার দোকান থেকে আরম্ভ করে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। বিদ্যালয়ের বছরে একবার বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমাদের পার্শ্ববর্তী একটা রাজার মাঠ আছে। এই রাজার মাঠটা আগে এক সময় অনেক অধিকতর প্রশস্ত ছিল, বড় ছিল। এখন এই দোকানপাট আশেপাশে বসে মানে হিজিবিজি অবস্থায় রয়ে গেছে চতুর্পাশে। আমরা শৈশব কৈশোরে মাঠেই পার করেছি। এখান থেকে স্কুল পর্যন্ত খেলা থেকে শুরু করে সব কিছুই আমরা এই মাঠে ছোটোবেলা থেকে খেলে ধুলে বড় হয়েছে। এখন আমরা বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করছি খেলাধুলা নিয়ে। এখন এই অচিরেই এই মাঠেরটা সংস্কার করা খুবই দরকার। আশেপাশে অনেক দোকানপাট গড়ে উঠেছে। এই দোকানপাটের কারণে আমাদের স্থানীয় খেলোয়াড়রা খেলতে বাধা বিঘ্নিত হচ্ছে, সময় মতো ঠিক মতো খেলতে পারছে না। আমাদের উচিত এই মাঠটা সংস্কার করে খেলাধুলার পরিবেশ সৃষ্টি করা। স্থানীয়দের দাবি, অবৈধ দোকান ও দখল উচ্ছেদ করে যথাযথ পরিকল্পনার মাধ্যমে মাটি ভরাট, ঘাস রোপণ এবং সীমানা নির্ধারণ করা হলে রাজার মাঠ আবার ফিরে পেতে পারে তার হারানো প্রাণ ও ঐতিহ্য। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি এগিয়ে আসবে এই ঐতিহ্যবাহী জনসম্পদ রক্ষায়, নাকি ইতিহাসের পাতায় হারিয়ে যাবে রাজার মাঠ? গিরিকণ্ঠ, বান্দরবান।